আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমার হাতে যে প্রিন্টারটি আসছে সেটা মূলত একটা ব্যাড সাউন্ড এবং রেড লাইট সিগন্যাল দেয়। এই প্রবলেম নিয়ে কাস্টমার আমাদের কাছে পাঠিয়েছেন। তো আমরা প্রিন্টারটা এখন আমরা প্রথমে পাওয়ার দিয়ে দেখব যে কাস্টমার কমপ্লেনের সাথে আমাদের প্রিন্টারটা কি প্রবলেম পাচ্ছি সেটা মিলে যায় কিনা। তো আমরা প্রিন্টারটা প্রথমে পাওয়ার দিলাম, দেখেন একটা শব্দ হলো। তারপরে যে আসলে কাস্টমার এই কারণেই পাঠিয়েছে। তো আমি প্রিন্টারটা আবার বন্ধ করি, আবারও শব্দটা আপনারা একটু খেয়াল করবেন। দেখেন একটা শব্দ করে ইরোড দেয়। তো এটা আপনারা চাইলে ঘরে বসেই ঠিক করতে পারবেন। এই ধরনের সিমিলার সব মডেলেই একই প্রবলেম দেখা দিলে আপনারা খুব সহজেই এই প্রবলেমটা সলভ করতে পারবেন। তো প্রথমে আপনাদের প্রিন্টারটা খুলে নিতে হবে। ভালো করে আমি যেখানে দিয়েছি সেখানে উপর থেকেই না, পিছন থেকেই না। প্রথমে এখানে একটা স্ক্রু থাকবে, এই স্ক্রুটা আমি খুলে রেখেছি। এখন আমার এখানে লকটা আনলক করে নিতে হবে। এইভাবে আপনারা ধরে একটা মাইনাস দিয়ে সরাই নেবেন। একটু চেষ্টা করলে দেখবেন যে কিছুক্ষণের মধ্যেই আপনারা পেরে যাবেন। দেখেন এভাবে আমি কেবলটা এখান দিয়ে খুলে নিব। হ্যাঁ যাচ্ছে। দেখেন এই কেবলটা এইভাবে সরাই নিলাম, নিয়ে খুলে নিলাম। এই যে এখানে দেখেন আমার মূলত এই যে এই ডিস্কটা, এটাকে এনকোডার ডিস্ক বলে। দেখেন এটা একটু আঠা থাকে, এই আঠাটা হয়তো একটু ছুটে গেছে, সেই কারণে হয়েছে। তো এটার মধ্যে যদি বোথ সাইড টেপ লাগাই দিয়ে তারপর আমি আবার ভালোভাবে অ্যাডজাস্ট করে নিই, তাহলে আমার প্রিন্টারটা প্রবলেম সলভ হবে। বোথ সাইড টেপ করবেন। আমি একটা কাঁচি দিয়ে বোথ সাইড টেপ কেটে নিলাম। এখানে একটু বোথ সাইড টেপ লাগিয়ে দিছি আঠা দিয়ে। এখন এটা আমি এই ধরনের প্রবলেমগুলো আপনারা প্রত্যেকটা একই মডেলের, দেখতে একই, যেমন 3110, 3150, 3210, 3250, এরকম অনেক মডেল আছে যেগুলো দেখতে সিমিলার। আপনারা চাইলে এই যে এইভাবে ডিস্কটা একটু ভালো করে লাগাই দিলেই আপনার সমাধান। এটার জন্য আপনাকে সার্ভিস সেন্টারে নিয়ে আসার প্রয়োজন হবে না।
একটা জিনিস মনে রাখবেন ভিউয়ার্স, কেবলগুলো লাগানোর সময় কেবলের নিকেল যেন উঠে না যায় সেদিকে খেয়াল করবেন। কেবলগুলো খুব সতর্কতার সহিত লাগাবেন। ভাই এই যে দেখুন, দেখেন দেখেন আমার প্রিন্টারটি এখন পাওয়ার দিলে, আমার প্রিন্টারটি পাওয়ার দিলে দেখবেন যে প্রিন্টারটা সলভ। এখন আর শব্দ হচ্ছে না, দেখবেন। দেখুন আমার কোনো শব্দ হচ্ছে না। দেখুন আমার হেড মুভ করতেছে। এখন আমার প্রিন্টার রেডি। এখন আমি একটা পেজ প্রিন্ট দিয়ে দেখব। যদি প্রিন্ট কোয়ালিটিটা একটু খারাপ আসে তাহলে আমরা একটা হেড ক্লিন দিয়ে নিব, তাহলে দেখবেন যে আমার প্রিন্টারের প্রবলেম সলভ। আমি এখান থেকে প্রিন্ট দেব। প্রিন্টার প্রপার্টিজে গেলাম, প্রিন্টিং প্রিফারেন্স, এখানে পেপারটা সিলেক্ট করে দেবো। এরপর দেওয়ার পরে স্ট্যান্ডার্ডে আছে দিয়ে এটা প্রিন্ট টেস্ট করে দেব। আমার প্রিন্টার কিন্তু খুব সুন্দর প্রিন্ট হচ্ছে, দেখেন। এই যে ভিউয়ার্স, এখন যে এই লেখাটা এরকম কাটা কাটা আসতেছে, এটা মূলত একটা নজেল মিসিংয়ের জন্য। কিছু নজেল মিসিং আছে সে কারণে। এখন আপনি যদি প্রিন্টার ড্রাইভার থেকে হেড ক্লিন দিয়ে দেন, দেওয়ার পর প্রিন্ট করেন, দেখবেন আপনার প্রিন্টার ওকে। তো মূলত আপনার প্রিন্টারের প্রবলেম ছিল রেড লাইট ব্লিঙ্কিং অ্যান্ড ব্যাড সাউন্ড করার পরে রেড লাইট সিগন্যাল দেয়। তো সেই প্রবলেমটা আমাদের সলভ হয়েছে। এখন আমরা একটা হেড ক্লিন দিয়ে প্রিন্টারটা ফুল প্রিন্ট কোয়ালিটি প্রবলেমটাও ঠিক করে নিব। ধন্যবাদ সবাইকে এ পর্যন্ত আমার ভিডিওটি দেখার জন্য।